All Bangladesh land fake man news immediately arrest Bangladesh. All Bangladesh ভূমিদস্যুদের শাস্তির আওতায় আনা হোক। বাংলাদেশের সাধারণ নিরীহ মানুষের ভূমি দখলকারীদের অবিলম্বে অ্যারেস্ট করা হোক। বাংলাদেশের যত ভূমিদস্যু আছে আনাচে কানাচে তাদের খুঁজে বের করে শাস্তির আওতায় আনা হোক। দুর্নীতির চাবিকাঠি এরাই অরিজিনালভাবে, এরাই সারা বাংলাদেশের মানুষকে জিম্বি করে মানুষের জমি জামা দখল করে তাদেরকে নিঃস্ব করে দিচ্ছে। এই বাংলাদেশের জনগণের কষ্টের উপার্জন টাকা সৎ লোকের অসৎ লোকরা এই বাংলাদেশের সাধারণ মানুষের জমি জমা দখল করে নিয়ে আমাদের এই বাংলাদেশের মানুষকে ক্ষতিগ্রস্ত করে। তাদের জন্য অবিলম্বে শাস্তির আওতায় আনা হোক এবং গ্রেপ্তার করা হোক। আমরা শীঘ্রই চাই বাংলাদেশের মানুষের স্বাধীন অধিকার চাই। দেশের সব প্রতিষ্ঠান দুর্নীতিমুক্ত করতে হবে বাংলাদেশের।